এবার নতুন সিইও হিসেবে মিঠুকে নির্বাচন করা হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 351তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিঠুদের অফিসের বস মিঠুদের অফিসে নতুন একটি মিটিং ডাকবে এবং সেই মিটিংয়ে নতুনভাবে ওই অফিসের সিইও নির্বাচন করা হবে এবং সেই মিটিংয়ে সবাইকেই দেখা যাবে এবং এক পর্যায়ে সেই অফিসের বস বলবে, আমি আমার এই নতুন নির্বাচনের সিইওকে আমার পাশে দেখতে চাই। আর এটি শুনে মিজান ভাববে যে ওই অফিসের নতুন সিইও হিসাবে লুবনাকে বাদ দিয়ে মিজান সাহেবকে করা হয়েছে। আর এটি ভেবে মিজান সাহেব তো মহা খুশি। সে দৌড়ে গিয়ে সেই অফিসের বসের সামনে অর্থাৎ পাশে দাঁড়াবে। আর তাকে দেখে অফিসের বস বলবে, কী ব্যাপার, আমি তো আপনাকে ডাকিনি, আমি তো এই অফিসের নতুন সিইওকে ডেকেছি। আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, স্যার আমি তো বুঝতে পারছি না আপনি কী বলতে চাচ্ছেন। তখন ওই অফিসের বস বলবে, আপনি অফিসের জন্য কি করেছেন বলেন? আপনি তো এই অফিসের জন্য কিছুই করেননি। এই অফিসের জন্য যদি কিছু করে থাকে তাহলে সেটা করেছে মিঠু সাহেব। সুতরাং আমি এই অফিসের নতুন সিইও হিসাবে মিঠু সাহেবকেই নির্বাচন করেছি। আর এটি শুনে মিজান প্রচণ্ড পরিমাণে অপমানিত হবে এবং মিজান সাহেব ও লুবনা তারা দুজন মিলে এবার একজোট হয়ে সিদ্ধান্ত নেবে যে কোনো মূল্যে এবার মিঠুকে তারা মিঠুর বড় কোনো ধরনের ক্ষতি করবে। আর অন্যদিকে জুইকে দেখা যাবে সে এবার জবা এবং মিঠুর মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করবে। অর্থাৎ জুইর প্ল্যান হচ্ছে সে জবা এবং মিঠুর মধ্যে একটা ভুল বোঝাবুঝি করিয়ে দেবে, যাতে করে তাদের দুজনের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আর এজন্যই জুইকে দেখা যাবে সে প্রায় জবাকে বলবে যে আসলে মিঠু তো তোমাকে সত্যিকারের ভালোবাসে না, সে তোমার হাজব্যান্ড হলে কি হয়েছে, সে তো তোমাকে সময় দিচ্ছে না। এবং এক পর্যায়ে এই কথাটিকে বিশ্বাসও করে ফেলবে জবা, কারণ মিঠু ওই অফিসের নতুন সিইও হবার পর মিঠুর কাজকর্ম অনেক বেড়ে যাবে, যার কারণে মিঠু জবাকে মোটেও সময় দিতে পারবে না। আর এই ব্যাপারটাকেই অর্থাৎ এই সুযোগটাকেই কাজে লাগাবে জুই। আর অন্যদিকে প্রেমা ও তার মাকে দেখা যাবে তারা দুজন মিলে আবারও প্ল্যান করবে কিভাবে জবার ক্ষতি করা যায়। এবং এক পর্যায়ে প্রেমা ও তার মাকে দেখা যাবে তারা দুজন মিলে জবার যে বোন রয়েছে জুই, তার সাথে হাত করবে, অর্থাৎ জবার বোন জুইকেও হাত করে নেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।